চুপ করে পড়ে রয়েছে। ওটাকে এমন ভালোবাসি। ওরে গাছপালা, নদী, মাঠ, কোলাহল, নিস্তব্ধতা, প্রভাত, সন্ধ্যা, সমস্তটা শুদ্ধ দুহাতে আঁকড়ে ধরতে ইচ্ছে করে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচিব। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদির বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। রবি ঠাকুরের ছিল এমনই এক রঞ্জনা, তার মানস সঙ্গিনী। 1878 থেকে 1895। সেই মানস সঙ্গিনী ইন্দিরা দেবী চৌধুরানীকে কবি লিখেছিলেন 150 বেশি চিঠি, নানা রঙের, নানা অভিজ্ঞতা। সেই সব চিঠিগুলি নিয়ে ছিন্নপত্র। যে কোনো নতুন সৃষ্টির প্রেক্ষাপটে থাকে শিল্পীর ব্যক্তিগত ভাবনার পরিসর। সেই অভিজ্ঞতাগুলিকে কবি পরবর্তীকালে রূপ দিয়েছেন কবিতায়, গানে, আর আমরা গান পেতে থাকি আজীবন। আমি কান পেতে রই, আমি কান পেতে রই, ও আমার আপন হৃদয় গহন দ্বারে, বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশির কান্না হাসির গোপন কথা শুনিবারে, বারে বারে কান পেতে রই। ভ্রমর শিখা হয় বিভাগী, নিভৃত নীল পদ্ম লাগি রে। ভ্রমর শিখা হয় বিভাগী, নিভৃত নীল পদ্ম লাগি রে। কোন রাতের পাখি গায়ে একাকী, সঙ্গীবিহীন অন্ধকারে, বারে বারে কান পেতে রই। ছিন্নপত্রের তেমনই একটি চিঠিতে কবি লিখছেন, আমি এই পৃথিবীকে ভারী ভালোবাসি। এর মুখে ভারী একটি সুদূরব্যাপী বিষাদ লেগে আছে, যেন এর মনে মনে আছে আমি দেবতার মেয়ে, কিন্তু দেবতার ক্ষমতা আমার নেই। আমি ভালোবাসি, কিন্তু রক্ষা করতে পারিনি। আরম্ভ করি, সম্পূর্ণ করতে পারিনি। জন্ম দিই,
মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারিনি। এই ভাবনাই জন্ম দেয় চিরকালীন এক অতৃপ্তি বোধে। অশেষ বাসনালয় ভাঙা বল, অশেষ বাসনালয় ভাঙা বল, প্রাণপণ কাজে পায়ে ভাঙা ফল, ভাঙা তরি ঘরে ভাসে পারাবারে, ভাঙা তরি ঘরে ভাসে পারাবারে, ভাব কি দেবারে ভাঙা ভাষা, হৃদয়ে হৃদয়ে আধ পরিচয়, অধখানি কথা সঙ্গ নাহি হয়, হৃদয়ে হৃদয়ে আধ পরিচয়, অধখানি কথা সঙ্গ নাহি হয়, লাজে ভয়ে ত্রাসে অধ বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে অধ বিশ্বাসে, শুধু অধখানি ভালোবাসা, শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাষা, শুধু যাওয়া, শুধু আলো আঁধারে, শুধু আলো আঁধারে, কাঁদা হাসা, শুধু যাওয়া আশা, শুধু স্রোতে ভাষা, শুধু যাওয়া। কিন্তু তাঁর এই অন্বেষণই তাকে নিয়ে গেছে মঙ্গল সাধনায়। তোদের ওই নবজীবনের বিচিত্র আনন্দধ্বনি আমি যেন বেশ স্নিগ্ধ শীতল শান্ত হৃদয়ে শুনতে পারি, এবং আমার জীবন দিগন্ত থেকে একটি সুন্দর স্নেহ আনন্দের আভা তোদের নবীন সংসারের উপরে যেন শান্তি বচনের মতো পড়ে। মঙ্গল আমার হৃদয় থেকে প্রতিফলিত হয়ে তোদের ললাটে গিয়ে পড়ুক। গ্রহ